2-3 কেজি করে কিনি, কিনে মাসখানেক খাওয়াই। আচ্ছা, আবার মাসখানেক খাওয়ানোর পর আবার 2-3 কেজি কিনি। 2-3 কেজিতে 1 মাস পার? হ্যাঁ, আমি পার করি। তাই বললাম তো, আমার কাছে টাকাও না, আমি অত খাইতে পারবো না। আমার দর্শক আছে যারা অনেকেই কিন্তু বিশ্বাস করবে না যে আপনার 2-3 কেজি ভুসিতে মাস পার করা সম্ভব। অনেকে বিশ্বাস করবে না, এটা ঠিক আছে, কিন্তু আপনি প্র্যাকটিক্যালি করছেন। আমি প্র্যাকটিক্যালি করতেছি। আপনার দরকার হলে আমি দোকানদারের কাছে জিজ্ঞাসা করে যেই লোকটা কয় কেজি ভুসি নেয়, কয় কেজি। হ্যাঁ, আমার দোকানদারও ঠিক করা আছে। দোলনা থেকে কবর পর্যন্ত শিক্ষাকাল, কৃষি সম্পর্কে A to Z তথ্য জানতে চ্যানেলটি যতই দেখিবেন ততই শিখিবেন। আমরা সর্বক্ষণ আপনাদের সত্য ও নির্ভুল তথ্য দেওয়ার চেষ্টা করে থাকি। মনে রাখবেন, রাখাল বন্ধু মানেই সত্য, স্বচ্ছতা ও বিশ্বাস। সম্মানিত কৃষিপ্রেমী ভাই ও বন্ধু, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাচ্ছি সিরাজগঞ্জ বেলকুচি উপজেলার দক্ষিণ বানিয়াগাতি গ্রামের নজরুল কাকার দেশি ভেড়ার খামার থেকে। দর্শক বন্ধু, নজরুল কাকার বাসাতে খোঁজ করার পরে জানা গেল তার ভেড়াগুলো এখন চারণভূমিতেই চালাচ্ছেন, যার কারণে আমরা চারণভূমিতে কাকার সাথে কথা বলবো। বিশেষ করে নজরুল কাকা এই ভেড়াগুলো চারণভূমিতে কিভাবে পালন করছেন, আয় ব্যয় সহ সকল প্রকার গুরুত্বপূর্ণ বিষয়গুলো নজরুল কাকার কাছ থেকে জানার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকবেন। তার দর্শক বন্ধু, চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কাকা, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, পাক ভালো রাখছে। আপনি তো ভালো? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছেন। আপনার বাসায় যা খোঁজ করার পরে যেটা বললো যে আপনি মাঠে আছেন, মাঠেই ভেড়া চড়াচ্ছেন আর কি। জি। তো আপনি তো মূলত মাঠেই ভেড়াগুলো চড়ান? মাঠেই চড়াই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মাঠে দিকে কয়টার দিকে নিয়ে আসেন? মাঠের দিকে মনে করেন 8টার দিকে চলে আসি, 11টার দিকে চলে যাই। রোদ মেঘ বৃষ্টি বোঝেন না, এই জন্য এটা তাড়াতাড়ি লিয়ে যায়। ঠান্ডায় ঠান্ডায় খাওয়া, ঠান্ডায় ঠান্ডায় নিয়ে যাই। এখন আজকে মোটামুটি যথেষ্ট ঠান্ডা আছে। হ্যাঁ হ্যাঁ, যার কারণে আজকে এখন 12টা বাজে, 12টার কাছাকাছি এখনো মাঠে আছে। হ্যাঁ। আর রোদ বেশি হলে সম্ভবত নিয়ে চলে? হ্যাঁ, নিয়ে চলে গেলাম। আর নিয়ে আসেন কয়টার দিকে? এটা নিয়ে আসি মনে করেন 8টার দিকে। 8টার দিকে সকালে নিয়ে আসেন? হ্যাঁ, সকালে নিয়ে আসি। মোটামুটি 12টা 1টা পর্যন্ত চলে। যদি রোদ কম থাকে সেক্ষেত্রে 12টা 1টা পর্যন্ত। হ্যাঁ, 12টা 1টা পর্যন্ত মাঠেই। আর দুপুরে বাসায় নিয়ে যাচ্ছেন, আর আবার বিকেলে কয়টার দিকে? বিকেলে মনে করেন 4টার দিকে আসতে হয়। 4টার দিকে রোদ থাকলে 4টার দিকে, আর যদি ছায়া থাকে মনে 3টার দিকে আসি। আচ্ছা, মেঘ বৃষ্টির সময় তো বলা যায় না, বুঝছেন? এইটি। তো আপনি ভেড়া পালন যখন শুরু করলেন তখন থেকে কি মাঠেই চড়াচ্ছেন না আপনার আবদ্ধ পালন করছেন? না, আবদ্ধ আমি করি না, আমি মাঠেই মনে করেন মাঠে সড়কে কোনাগাঞ্চি দিয়েই রাখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা। জান তো বাঁচাইতে হবে, বোঝেন নাই? আর মনে করেন ভুসির দাম বেশি, ভুসি কিনতে পারি না, এমন সামন করে ওদের খাওয়াই। যারা এই ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। এখন আপনার ভেড়া কতগুলো? এখন ভেড়া আছে মোটামুটি 18-19টার মতো আছে। 18-19টা? হ্যাঁ জি। এর মধ্যে বাচ্চা দিচ্ছে কয়? বাচ্চা দিছে আপনার দুইটা বাচ্চা দিয়ে? হ্যাঁ। একটার সম্ভবত একটা বাচ্চা হচ্ছে, একটার সম্ভবত 3টা না? 3টা, হ্যাঁ। একটার হয়েছে 3টা আর একটা। জি। এই একটা যেগুলো মনে করেন ওই যে ওটারও 3টা হয়। ওটার 3টা? হ্যাঁ, ওটারও 3টা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার এই যে একটা আছে না, এটার 2টা 3টা আছে। এটার 2টা 3টা আছে? জি জি। এর মধ্যে সম্ভবত ভেড়া বিক্রি করছেন মনে হয়? হ্যাঁ। কয়টা বিক্রি করলেন? বিক্রি করছি আপনি 2টা 3টা বিক্রি করলেন? জি। আর একটা বাতি জ্বালিয়ে গেছে, ঢাকা এখানে আছে 5টা। সেখানে 5টা আছে? জি জি। আচ্ছা, ও ঢাকায় কি পালন করছে নাকি? ওখানে পালতেছে। ঢাকায় খামার আছে? হ্যাঁ, খামার আছে। ওটা বাইশটাই নিয়ে গেছে, আমি এটাই নিয়ে গেছে। এই যে মনে করেন এইবারে বুধবার দিন নিয়ে গেছে। বুধবারে? হ্যাঁ, বুধবার তো না, বৃহস্পতিবার রাতে নিয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা আপনার বেড়াগুলি ভালো লাগে? আর আগে একটা নিছিল, বাচ্চা আবার 4টা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। মনে করেন 1 বছর হয়েছে, 4টা বাচ্চা হয়েছে। তাহলে 4টা 5টা। আর মনে করেন এবার আবার পাঠা একটা নিয়ে গেছে। আচ্ছা, ওনার পাঠা ছিল না? না। এখন আপনার বিশেষ করে বাচ্চা দেওয়ার মতো উপযোগী কয়টা আছে আর কি? বাচ্চা দেওয়ার মতো আছে আপনার 2টা 3টা 4টা 5টা 6টা আছে। 6টা আছে মা ভেড়া যেগুলো বাচ্চা দিচ্ছে? হ্যাঁ হ্যাঁ, ওই যেগুলি সব পড়ছে, আমার বাচ্চাগুলি সব পড়ছে। আচ্ছা আচ্ছা। ও 2টা পড়ছে। হ্যাঁ হ্যাঁ, ওটা ও 2টা পড়ছে।
এটা বলছে এই যে এটা বিয়ানের টাইম হয়ে গেছে এই যেটা যে একটা 3টা বাচ্চা হলো আর একটার বাচ্চা হচ্ছে একটা, এই একটা হওয়ার কারণটা কি? একটা হওয়ার কারণটা এটা কোনো মাহিতে আমার পালে কোনদিন একটা বাচ্চা হয় না। একটা হয় নাই? হ্যাঁ। ওটা কি দ্বিতীয়বার বাচ্চা দেওয়া না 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 প্রথম বাচ্চা ওগুলো। প্রথম বাচ্চা? হ্যাঁ, আর পরবর্তীতে আবার আসবে 2টা 3টা আসবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রথম বাচ্চা দিছে যার কারণে ওটা বাচ্চা একটা আসছে। জি জি জি। দ্বিতীয়বার বিয়ানোর পরে আপনার 2টা 3টা করে বাচ্চা জি হচ্ছে। জি। তো আপনার এই যে এখন মোটামুটি 18টাই তো বললেন? জি জি 18টা ভেড়া, সবই তো দেশি ভেড়া? হ্যাঁ দেশি ভেড়া, আমার সব অরিজিনাল দেশি ভেড়া। অরিজিনাল দেশি ভেড়া। তো ভেড়াগুলোকে আর দানাদার খাবার কি কি দিচ্ছে? দানাদার খাওয়ার মতো আমি তেমন কিছু দিতে পারি না। আচ্ছা আচ্ছা। আমি কিনতেও পারি না, আমি দিতেও পারি না। মনে করেন 4টা ভুসিই নেই, এটা পানি খাওয়া এই পর্যন্ত শেষ। আচ্ছা আচ্ছা। খড় কি দিচ্ছে? খেয়ার এখন বর্তমানে আমি বাঙ্গাই দিয়েছেন, আমার কাছে পয়সা করি নি, শুধু ভুসি 1 মুঠ করে? হ্যাঁ 1 মুঠ করে বসিয়ে পানি ফুনি খাওয়া দিয়ে দিই। আচ্ছা। আর এই গাছের পাতা পুতা মনে করেন বৃষ্টি মিষ্টি নামলে তখন 4টা গাছের পাতা পুতা ভেঙে দিই। বিভিন্ন গাছের পাতা? হ্যাঁ বিভিন্ন গাছের পাতাই খায়। কোন কোন গাছের পাতাগুলো? সব যে গাছের পাতা দেবেন সব গাছের পাতাই খাবে। সব গাছের পাতাই খাবে? হ্যাঁ। সব ভেড়া কিন্তু খায় না? খায় না। তো আপনি ওইভাবে মনে হয় ওদেরকে কস্তুরি দিবেন তাও খাবে। আচ্ছা আচ্ছা, কচুরি পানাও খাবে? হ্যাঁ হ্যাঁ খাবে। তাহলে তো আপনার পালন সুবিধাই সুবিধাই। হ্যাঁ, যদি সব ধরনের পাতাই খায়। আমাদের যে বাটুল গাছের পাতা আমরা বলি, খোকসার পাতা, অনেক ধরনের ইউক্যালিপটাস পাতা যদি বলি, তো এগুলো কি খাওয়া সম্ভব? বাঁশের পাতা সহ সব খায়, তাহলে তো সুবিধাই। হ্যাঁ এটা সুবিধা আছে, কিন্তু নিতে পারি না, হাত পা ভালো না, বুঝছেন? এই সময়তে 22 টাকা দিয়ে আল্লাহ কই কেটে কেটে দেয়, ওই খাই। ভালো দিক আর কি, যে যদি সব ধরনের পাতাই খায় সেক্ষেত্রে পালনটা অনেকটাই সুবিধা। হ্যাঁ সুবিধা আছে। আর যদি আসলে এখানে পালন পদ্ধতিটাই মেইন। আমি যদি ছোটবেলা থেকে ওইভাবেই গড়ায় উঠাই ওদেরকে, আমার মনে হয় অভ্যাস করে তুলি, আমার মনে হয় সেক্ষেত্রে ওরা সেট আপ হয়ে যায়। হ্যাঁ ওইভাবেই থাকবে, ওইভাবেই থাকবে। আর এমনিতেই মোটামুটি আপনার এই যে পানিটা যে দিচ্ছেন, এই পানির সাথে কি অন্য কিছু দিচ্ছেন? যেমন লালি আছে, সরিষার খোল, শুধু আপনি লবণ বলে এখন লাভ নাই, আমি ওগুলি দেই, বুঝছেন? কিন্তু এখন পারতেছি না, আমার কাছে পয়সা করে নেন, আমি দিতে পারছি না। দিতেই পারছেন না? না, শুধু পানি? শুধু পানি আর 1 মুঠ ভুসি, এই শেষ। আচ্ছা আচ্ছা। এভাবেই মোটামুটি এতগুলো ভেড়া পালন করছেন, তাতে কি কোনো সমস্যা কি হচ্ছে? না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। একদিন ডাক্তার ডাক দেয় যে একটা টিকা দিই আর কি। আচ্ছা, টিকা? হ্যাঁ, এই টিকাটা দেওয়া লাগে বছরে মনে হয় 2বার দেওয়া লাগে। তা আমি 2বার পারি নাই, বর্ষা আসার আগে একবারই দিই। পিপিআর টিকা, ভ্যাকসিন যেটা, পিপিআর ভ্যাকসিন তো 6 মাস পর পর দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, আপনি একবার দিয়েছেন? আমি একবারই দেই। আর তাছাড়া মনে করেন 18টা বেড়া, বুঝছেন? তাও কত নিচে 500 টাকার মতো যায়। 500 টাকার মতো? কত টাকার দানাদার খাবার লাগছে এদের পিছনে? মনে করেন কিনি, মনে করেন 2-3 কেজি করে কিনে মাসখানে খাওয়াই। আচ্ছা। আবার মাসখানে খাওয়ানোর পর আবার 2-3 কেজি কিনি। 2-3 কেজিতে 1 মাস পার? হ্যাঁ, আমি পার করি। তাই বললাম তো, আমার কাছে টাকাও নাই, আমি অত খাইতে পারবো না। আমার দর্শক আছে যারা অনেকেই কিন্তু বিশ্বাস করবে না যে আপনার 2-3 কেজি ভুসিতে মাস পার করা সম্ভব। অনেকে বিশ্বাস করবে না, এটা ঠিক আছে, কিন্তু আপনি প্র্যাকটিক্যালি করছেন। আমি প্র্যাকটিক্যালি করতেছি। আপনার দরকার হইলে আমি দোকানদারের কাছে জিজ্ঞাসা করে, যেই লোকটা কয় কেজি ভুসি নেয়, কয় কেজি, হ্যাঁ আমার দোকানদারে ঠিক করা আছে, রাইট, সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে আপনার এই যে 18-19টা ভেড়া এবং ভেড়া পালনটা শুরু করছেন কত বছর আগে? এই মনে করেন এর আগেও পালছি আমি, বুঝছেন? এর আগেও পালছি, কিন্তু আপনাদের মতো কেউ আসে নাই, তখন বেশি মনে করেন কমাই ফেলাচ্ছে। যে সময় মনে করেন চলতেও পারি না, কত সময় টোগালা মানুষ না, কত সময় চলতেও পারি না, বেঁচে সাফ করে হেলাই। এই যে মনে করেন কয় বছর ভেড়া হতে টাইম লাগে না, বছরে 2টা বিয়ান দেয়, বুঝছেন? 5টা হলি ফারি 2টা করে বাচ্চা দিলে হিসাব করেন কয়টা বাচ্চা? 20টা হয়। হ্যাঁ, 1 বছরে 20টা, 5টা যদি মা ভেড়া থাকে 20টা হয়, তাহলে এই দিয়ে হিসাব করেন। পালতে তো টাইম লাগে না, সময় লাগে না। সেক্ষেত্রে আপনার কত বছর ধরে শুরু করার? আমি এটা করছি আপনার আগে চাকরি করতাম, 8 বছরের এই ব্যবসা নিচ্ছি। 8 বছর হলো ভেড়া পালনের সাথে সম্পৃক্ত। পয়সাই থাকা লাগে, সময়টাও কাটাচ্ছেন। তারপরে আপনার এখান থেকে যে অর্থটা আসছে তা দিয়ে আপনার মোটামুটি চলে যাচ্ছে। হ্যাঁ, আল্লাহ দিলি চলে যাচ্ছে। কাকা, আপনি মোটামুটি এই যে 8 বছর ধরে ভেড়া পালন করছেন, তো ভেড়াগুলোর মধ্যে আপনি কি ধরনের রোগগুলো দেখতে পেয়েছেন? ওই রোগটাই বেশি, পিপিআর। জি। পিপিআর হলে উপসর্গটা কি? উপসর্গ বেড়া বাঁচানো যায় না। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রথম যেটা দেখা যায় কি ধরনের? পাতলা পায়খানা করে। পাতলা পায়খানা? জি জি, খায় না। আচ্ছা, বুঝছেন? পাতলা পায়খানা করে, আর কিচ্ছু না।
বুঝছেন, এই হলো সমস্যা, আর কোনো সমস্যা না। আর কোনো সমস্যা নেই? না। এমনি ঠান্ডা জাতীয় কোনো সমস্যা কি দেখা যায়? ঠান্ডা জাতীয় সমস্যা দেখা যায় যখন দেখা যায় রোদ বেশি লেগে যায়, হয়তো সময় ছেড়ে বেয়ার সময় গেলাম, যেটাকে সর্দি গরমি আমরা যেটা বলি। জি জি, ওই যে ওইটাই। তাছাড়া অন্য কোনো না না, কোনো সমস্যা। সর্দি গরমি লাগলে সেক্ষেত্রে আপনি কি ধরনের চিকিৎসা দিচ্ছেন? ওই যে মনে করেন চিকিৎসা কি করবো, ওই যে খেজুরের রস, ওইটাই না ঘরে রাখি, আইনে ওই যে একটু করে খাওয়া দিই, আল্লাহর মধ্যে অতীতে আমার হয়ে যায়। হ্যাঁ, আর কিছু লাগে না। আলহামদুলিল্লাহ। মানে খেজুরের রস, পুরাতন যে রস, ওটা ঘরে নিয়ে রেখে দেন বা রোদে রেখে দেন? হ্যাঁ, রোদে রেখে দিই। ওটা কি আপনি 1-1.5 বছর রাখা সম্ভব? 5 বছর রাখতে পারেন। 5 বছর রাখা যায়। ওইটা কতটুকু পরিমাণে খাওয়া দিচ্ছেন? ওটা মনে করেন 1 চামচ? না, 1 চামচ হয় না। বুঝছেন, 1 চামচেরও কম হয়। কম, 1 চা চামচেরও কম দিচ্ছেন? হাফ চা চামচ? হ্যাঁ, হাফ খাওয়ায় দিচ্ছেন, মোটামুটি ঠিক হয়ে যায়? হ্যাঁ, ঠিক হয়ে যায়। এটা কি বাচ্চা না বড় ভেড়াগুলো? বড় ভেড়াগুলি, বুঝছেন। হ্যাঁ, বাচ্চারও লাগতে পারে, বলা যায় না। এখন তো বাচ্চা ক্ষয় খেতে হয় না, বুঝছেন। ওই বড় ভেড়ি তেল লাগে, ওইটুকুই আর কি করি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাছাড়া অন্য কোনো সমস্যা দেখেননি? না, অন্য কোনো সমস্যা দেখিনি। আচ্ছা, আরেকটা বিষয় যে আপনার শীতকালে ভেড়ার বাচ্চা হলে সেক্ষেত্রে বাচ্চাগুলো বাঁচানো একটু কঠিন হয়ে যায়, সেক্ষেত্রে না, আল্লাহর রহমতে আমি ওইভাবেই পারলে আমি কি করব, আমি আর কিছু করতে পারি না। ওইভাবেই আল্লাহ পাক ঠিক আছে আমার বল ভরসা। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে ঠান্ডা বা কুয়াশা যেন গায়ে না লাগে সেইভাবে একটু মানে সাইডটা আটকা দিচ্ছেন? হ্যাঁ, ওই ঘরেই যা আটকাই না থাকে। আচ্ছা, আটকায় দিচ্ছেন যাতে ঠান্ডাটা ভিতরে প্রবেশ না করতে পারে, বাচ্চার গায়ে না লাগে। জি জি, সেইভাবে রাখছেন? হ্যাঁ জি। তাতে আপনার কোনো বাচ্চা এখনো মারা যায় নাই? না না, শীতকালে ভালোই থাকছে? ভালোই থাকছে। আমি আমার জানা মতে ম্যাক্সিমাম খামারির সমস্যা হলো শীতকালে বাচ্চা বাঁচাতে পারে না। না, আল্লাহর রহমতে আমার কোনো ক্ষয়ক্ষতি হয়নি। হয় নাই? না। আচ্ছা, এমনিতেই আপনার ভেড়াগুলো কি মাচায় রাখছেন নাকি আপনার মাটিতেই থাকছে? ওই আগে মাটিতে পালতাম, বুঝছেন। আজ প্রায় 5-6 বছর হইলো ওই যে বাঁশ ফেলে মাছা বানা দিয়েছে। জি জি, চোনায় ওর মধ্যে থাকে, মনে হয় নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছেন। আর থলি ফারে চোনাটা নিচে পড়ে গেল, বুঝছেন, বেড়াটা একটু ভালো থাকে। ওদের জায়গাটা, শোয়ার জায়গাটা শুকনো থাকলো, পরিচ্ছন্ন থাকলো, এবং আপনার ওদের যে গোবরটা ওটাও নিচে পড়ে যাচ্ছে? হ্যাঁ, নিচে পড়ে যেতেছে। গায়ের লোমগুলো ছোট ছোট কেন? ওগুলি কেটে দেওয়া আছে। কেটে দিয়েছেন? আর কেটে দিলেন কেন? কেটে দিলাম, বেড়া অতিরিক্ত গরমে কুলার পারে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছেন, এই জন্য সবটি কেটে দিছিলাম। এই দুটা ওর পাশে পড়ছিল, এই একটা ওই একটা, ওই যে দুইটা আছে। আচ্ছা, ওই পাশেও দুটো? হ্যাঁ, এই যে হয়ে গেছে লোম, আবার লোম হয়ে গেছে। হ্যাঁ, আবার ওই মনে করেন ফাল্গুন মাসে আবার কেটে দেবো। আচ্ছা, এই যে 2বার কেটে, এই যে আপনার বাচ্চা দেখতে পাচ্ছি, এটা বাচ্চার বয়স চলছে কতদিন? বাচ্চার বয়স যদি 9-10 দিন। 9-10 দিন? হ্যাঁ, 10 দিন হচ্ছে। 10 দিন বাচ্চার বয়স? হ্যাঁ, 3টা বাচ্চা। আচ্ছা, 3টা বাচ্চা হলে যে আপনার দুধের যে সমস্যাটা দেখা যায়, খাবার, সেই ক্ষেত্রে সবাই তো তাই বলে যে বেড়াতে এত দুধ হয় না বা বাঁচাইতেও পারে না। তা আমার আল্লাহর রহমতে কোনো ক্ষয়ক্ষতি হয় না, ওরই মধ্যেই খায় আল্লাহ পাক বাঁচাইছে। আচ্ছা, আমি কিন্তু রোজও করি। আপনার ভেড়া আমারই একটা পছন্দ হয়ে গেল এই মুহূর্তে, আমি একটা ভেড়া কিনবো, সেই ক্ষেত্রে কি বিক্রি করবেন? হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে দেবেন, বেচার জন্যই পালি। বেচার জন্য তো বিক্রির জন্যই পালন করছেন। তো সেই ক্ষেত্রে মোটামুটি আপনার ভেড়াগুলো কি সারা বছরে দুই একটা বিক্রি করেন নাকি বছরে শেষে একবার? সারা বছরেও করি, বুঝছেন। আবার দেখা যায় যে বাচ্চা, ছোট বাচ্চা দুধ খায়, বুঝছেন, খাড়াইয়ে বেচতে পারি না। এই যে মনে করেন পড়ছে, বুঝছেন, মাস খানে করেছে, কারো 2 মাস হয়েছে, এখনো দুধ খায়, কি বলবো, তো বেচা দেবে না। আচ্ছা আচ্ছা, কষ্ট দিয়ে তো লাভ হবে না। এটা মোটামুটি দুধ ছাড়ার পরে আপনার মানে বিক্রি হবে? জি জি। দুধ ছাড়তে কতদিন সময় লাগে? এখন ওরা দিয়ে কয়দিন খায়, তাতে 3-4 মাস। এ বাচ্চার বয়স হলো 4 মাস। 4 মাস এখনো দুধ খাইতে আইছে। এই যে বড়টা, জি, এটা এখনো দুধ খাচ্ছে? দুধ খাইতে আইছে ওই যে মা। আচ্ছা আচ্ছা। আবার ওর মত বিয়ের টাইমে হাইলাই। আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে আপনার কনসেপ্ট করে কতদিন পরে? ওটাও মনে করেন 15 দিনে পরেও যায়, আবার 1 মাসও যায়। 1 মাস পরেও কনসেপ্ট করছে অনেক সময়, আবার 15 দিন পরেই কনসেপ্ট করছে। হ্যাঁ, ওটা আবার ঠিক মতো ধরতে পারি না, ওই যে পাটা থাকে, ওই যে ওই এর সাথেই পাটা থাকে, এখন কত সময় বুঝিও না। দেখা যায় যে কিছুদিন পরে দেখা যায় ভেড়া পেট ফুলে ওলান টোলান ঢেল দিছে, ওতে কাম হইছে। আচ্ছা আচ্ছা, এইভাবেই মোটামুটি এই মাটি চলছে। তো সেই ক্ষেত্রে মোটামুটি আপনার
নতুন উদ্যোক্তা কেউ যদি আপনার মতো এরকম ভেড়া পালন করতে চায় সেই ক্ষেত্রে তাকে কি পরামর্শ দেবেন? মনে করেন আপনি জানেন না, এই যে এর সম্বন্ধে আপনার অভিজ্ঞতা নাই, তো আপনাকে বলে দিলাম, আমি সবাইকে ওইভাবেই বলি কর্ম করে খাইবার খালি এই যে এইভাবে করে খাইতে হবে, তাতে আল্লাহ পাক এর মধ্যে দিবি, বরকত দিবে। হ্যাঁ হ্যাঁ। তো সেই ক্ষেত্রে মোটামুটি প্রথম অবস্থায় 2-1টা দিয়ে শুরু করাই মনে হয় ভালো। হ্যাঁ, 2টা বেড়া কিনলি ভারি অতি 1 বছর পারলি, মনে করেন আপনাকে বললাম 2টা বুড়ানি কিনলি ভারি 1 বছর দেখেন 4টা বাচ্চা হচ্ছে, আর মা আছে 2টা মা আছে, তাহলে 6টা হইলো। আর তাহলে বছরে আর 1 বছরে বিয়ে দিলি তাহলে কয়টা হবে? তাহলে 12টা হয়ে গেল। সেই ক্ষেত্রে মোটামুটি একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। আমি কিছুই জানি না, হুটহাট করে ভেড়া কিনলাম, পালন শুরু করলাম, একসাথে মনে করেন 20টা বা 30টা ভেড়া কিনে নিয়ে এসে পালন করা শুরু করলাম, সেই ক্ষেত্রে তো আমি তো লসও খেতে পারি, আমি কিছুই জানি না। না, এটা ঠিক আছে, 2-1টা শুরু করলে আপনার অভিজ্ঞতা হয়ে যাচ্ছে, একটা বছরে যথেষ্ট ভেড়া কি ধরনের পরিবেশে রাখতে হয়, কি ধরনের রোগ ব্যাধিগুলো দেখা যায়, এই সেক্ষেত্রে আপনার প্রাথমিক যে চিকিৎসাগুলো যেটা আমরা নিজেরাই, যেমন আপনি বললেন যে খেজুরের রসটা, পুরাতন রস খাওয়ালে ঠান্ডাটা ঠিক হয়ে যাচ্ছে। আবার আমার এই মুহূর্তে খৈলভুসি দেওয়ার মতো অবস্থা নেই, আমি কিন্তু মাঠে চারণভূমিতে চালাতে পারছি, অথবা বিভিন্ন গাছের পাতা নিয়ে কিন্তু ওদেরকে দিতে পারছি, খাওয়াতে পারছি, এবং ভেড়াগুলোকে সেই সময় আমি তাদেরকে বাঁচায় রাখতে পারছি আর কি। আবার অনেক সময় দেখা যাচ্ছে আমি পাতাও পাচ্ছি না, সেক্ষেত্রে কচুরিপানা পেয়েছি, কচুরিপানা নিয়ে এসেও দিচ্ছি, খাওয়াচ্ছি। আসলে এখানে জানা ও বোঝার প্রয়োজন আছে, শেখার প্রয়োজন আছে। যদি না শিখে করে সেক্ষেত্রে তো লসও খেতে পারে। আর আমার যেটা সবচেয়ে মনে হয় আমার সেটা হলো যে আপনাদের মধ্যে খামারি আপনারা যারা আছেন তাদের কাছ থেকে জেনে বুঝে শুরু করাটা উচিত। জি, খামারি আসলে বুঝছেন, চন্দন গাতি উনি আমার কাছে ঘুরে কিন্তু কোন কথা বলে না। আচ্ছা আচ্ছা। তা আমি তখন বললাম, আচ্ছা আজ 3 দিন এলে আমার কাছে আপনি ঘুরতেছেন, তাহলে কি ব্যাপার কি? আপনি এতগুলি ভেড়া পালেন, অসুস্থ মানুষ, কিভাবে পালেন, কিভাবে চলেন? তো বললাম যে শোনেন, ফার্স্টে 2টা ভেড়া কিনছিলাম, এই তাই দিয়ে আমার এই যে আজ 2 বছর হইলো এই যে আমার এতগুলি ভেড়া বেশি, তারপরে আল্লাহ দিলি এই কটা আছে, তো কিভাবে পারলেন সব আমি কয়া দিলাম যে এইভাবে আমি পালছি। আমি খামারে ভেড়া ফালি, তা ভেড়া দুধ হইতেছেন। তো কইলাম যে এটাও একটা কপাল, হয়তো কতজনের মানে না, হয়তো কতজনের মানে, বুঝছেন, এটাও হইতে পারে। রাইট, ঠিক আছে কাকা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ভেড়ার খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছি। শোনাতে দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো নজরুল কাকার ভেড়ার চারণভূমি থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।